সমুদ্রের ধারে এক সুন্দর বালুকাবেলায় বাস করত এক পরী, তার ছিল পরী। প্রতিদিন ঢেউয়ের সাথে খেলা করত আর রঙিন শৈবাল দিয়ে মুকুট বানাত। সৈকতের পাশে ছিল এক সবুজ বন, সেখানে থাকত এক চালাক শিয়াল। শিয়ালটি ছিল খুবই কৌতূহলী, সে প্রায় সেকতে ঘুরে ঘুরে পরীর সঙ্গে গল্প করতে আসত। বনের পাশের ছোট্ট জলাশয়ে বাস করত এক সাদা বক। বক সারাদিন দাঁড়িয়ে দাঁড়িয়ে মাছ ধরত আর মাঝে মাঝে পরীর গান শুনত। সেই জলাশয়ে আরেকজন বাসিন্দা ছিল মজার হাঁস। হাঁসটি সারাক্ষণ জলকেলি করত আর কখনো কখনো পরীর কাছ থেকে ঝলমলে মুক্ত উপহার চাইত। একদিন সাগরের গভীর থেকে এক বড় ঢেউ উঠে এল। ঢেউয়ের সাথে ভেসে এল একটা সোনালি শৈবাল। গোলাপি পরী সেটি তুলে নিয়ে মাথায় পড়ল, আর সাথে সাথেই চারপাশ ঝলমল করে উঠল। শিয়াল বলল, হ পরী, তুমি এখন সত্যিকারের সমুদ্রের রানী হয়ে গেলে। ও বক বলল, এমন আলো আমি আগে কখনো দেখিনি। ও হাঁস খুশিতে জল ছিটিয়ে দিল, বলল, পরী, এবার আমাদের জন্য কিছু জাদু দেখাও। গোলাপি পরী হেসে বলল, আজ আমি তোমাদের এক উপহার দেব। সে তার সোনালি শৈবাল থেকে এক বিন্দু জাদুর আলো ছড়িয়ে দিল। শিয়াল পেল নরম লোম আর আরও দ্রুত দৌড়ানোর শক্তি। বক পেল চকচকে রূপালী পালক আর মাছ ধরার নতুন কৌশল। হাঁস পেল রঙিন পালক আর মিষ্টি সুরের কণ্ঠ। সবাই খুশিতে নাচতে লাগল। কিন্তু হঠাৎ দূরে এক কালো মেঘ দেখা গেল। ঝড় আসছে বুঝে সবাই ভয় পেয়ে গেল। গোলাপি পরী বলল, ভয় পেও না বন্ধুরা, আমি আছি। ও সে সোনালি শৈবাল থেকে আরেকটু আলো ছড়িয়ে দিল। ঝড়ের বাতাস শান্ত হয়ে গেল আর আকাশে রঙিন রামধনু ফুটল। সবাই খুশিতে চিৎকার করে উঠল, জয় গোলাপি পরীও। পরী বলল, আমরা সবসময় বন্ধু থাকব, কোনো ঝড়ও আমাদের আলাদা করতে পারবে না। শিয়াল, বক আর হাঁস একসাথে বলল, আমরাও তোমার পাশে থাকব পরীও। সমুদ্রের ঢেউ যেন গুনগুন করে বলল, বন্ধুত্বই সবচেয়ে বড় জাদু। সেই থেকে পরী আর তার বন্ধুরা সুখে শান্তিতে সৈকত আর বনে বাস করতে লাগল।